আপনি যখন নিজ কক্ষে নীরবে কান্না করবেন, আল্লাহ তখন ফেরেশতাদের উদ্দেশ্যে বলেন, কোন জিনিস আমার বান্দার চোখে পানি আনলো? ফেরেশতাগণ বলেন, আপনার বান্দা সুখে নেই, আপনার বান্দা অনেক দিন হাসেনি। এই বলে ফেরেশতাগণ কান্না করতে থাকেন এবং আল্লাহকে বলেন, হে আমার রব, আপনি জানেন আপনার এই বান্দার হৃদয়ে কি রয়েছে, অতএব আপনি তার জন্য সবকিছু সহজ করে দিন। আল্লাহ বলেন, আমার এই বান্দা জীবন থেকে এমন কিছু হারিয়ে ফেলেছে যা সে অত্যন্ত ভালোবেসেছিল। অতঃপর আল্লাহ বলেন, আমি শপথ করছি, আমার এই বান্দা তার জীবন থেকে যা হারিয়েছে তার চেয়ে উত্তম জিনিস আমি তার জীবনে এনে দেব, যা দেখে দুনিয়া ও আখিরাতে সবাই বিস্মিত হবে। সুবহান।